আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের ছুটি কাটিয়ে দীর্ঘদিন পরে আবার আপনাদের মধ্যে হাজির হলাম। তো আজকের আলোচনার টপিকসটা হচ্ছে, তো আমার কাছে যারা, আমি যেহেতু বাংলা ভাষায় প্রথম এইচভিএসি ডিজাইন রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তো অতএব আমার কাছে ডিজাইন সম্পর্কে জানার আগ্রহই আপনাদের সবথেকে বেশি থাকে। তো এর মধ্যে অনেকেই আমার কাছে আগ্রহ প্রকাশ করেছে যে ভাই, ডিজাইন কোথায় থেকে শেখা যায়, বা কোনো ইনস্টিটিউট থেকে যদি আমি ট্রেনিং করে কি ডিজাইন করতে পারবো। বা আবার অনেকেই প্রশ্ন করেছে, ভাই আমি ইনস্টিটিউট থেকে কোর্স করেছি, কোর্স কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও আমার পুরোপুরি ডিজাইনটা ক্লিয়ার হয়নি। বা আবার অনেকেই বলেছে, আমি নিজে নিজে ইউটিউব দেখে আমি বা স্টাডি করে বিভিন্ন বই পুস্তক পড়ে আমি বিভিন্ন আগের প্রিভিয়াস ড্রয়িংগুলো দেখে অন্য অন্য কারো কাছ থেকে সংগ্রহ করে সেই ড্রয়িংগুলো দেখে আমি ডিজাইন শিখে ফেলেছি ভাই। তো সবার প্রশ্নের উত্তরটা নিয়ে আজকে আলোচনার বিষয়। তো তার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো কাজ, আমরা কিন্তু একটা কথা বলে রাখি যে পলিটেকনিক ইনস্টিটিউট মানেই হাতে কলমে শিক্ষা, ইঞ্জিনিয়ারিং মানেই হাতে কলমে শিক্ষা। যে যত বেশি দক্ষ হবে, হাতে কলমে কাজ শিখতে পারবে, যে যত বেশি দক্ষ হতে হবে, তার কর্মসংস্থান তত বেশি হবে এবং কি সে বেশি উপার্জন করতে পারবে। ঠিক এটা শুধু আমার কথা না, যারাই বুঝেন তাদেরই একই কথা। আবার অনেকের কমপ্লেন যে, বিশেষ করে আমি যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিলাম, এখন যদিও বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, তো শুরুটা যেহেতু আমার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিয়ে শুরু, তো যারা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করেন, তাদের মনে একটা প্রশ্ন, আমাদের জব নাই। কে বলেছে ভাই আপনাদের জব নাই? আপনার জবটা অন্য একটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারা আপনার ডিপার্টমেন্টের উপরে দক্ষতা অর্জন করে ভালো ভালো চাকরিগুলো করে যাচ্ছে। তা এখন বলেন যে ভাই, আমরা তো 4 বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলাম, তার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংও ছিল, আমরা তো কোনো কাজ জানি না, আমাদের টিচাররা শিখায় নাই, এই জন্য দায়ী টিচাররা না, এই জন্য দায়ী আপনার নিজে। আপনাকে নিজে থেকে স্টাডি করতে হবে। কিছুদিন আগে আমি স্টুডেন্টদের কথা চিন্তা রেখে একটা কোর্স চালু করার চিন্তা করলাম। আমি পোস্ট করলাম বিভিন্ন পলিটেকনিকের গ্রুপে, এবং কি আমার যেহেতু পরিচিত ভাই বোন যারা আছে, ছোট ভাইরা, তাদেরকে বললাম যে আমি আপনাদের একটা ট্রেনিং করাবো, যেটা 3 মাস ব্যাপী, 30টা ক্লাস নেবো আমরা, এখানে আমি হাতে কলমে কাজ শেখাবো। এখন একটা ধারণা, হাতে কলমে কাজ শেখাবো, আমি কি টাইপের কাজ শেখাবো? আমি কি ফ্রিজের গ্যাস চার্জ করা শেখাবো? আমি কি স্প্লিট টাইপ এয়ার কন্ডিশন রিপেয়ার করা শেখাবো? আসলে আমি এই কথা বিষয় নিয়ে আমি হাতে কলমে বোঝাইনি। আমি হাতে কলমে শেখাবো আপনাকে অফিসিয়াল কাজ, কিভাবে আপনি একটা বড় সেন্ট্রাল এয়ার কন্ডিশন প্ল্যান শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে, সেই জিনিসটা আমি শেখাতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম যে কোন বিল্ডিংয়ে ভিআরএফ এয়ার কন্ডিশনিং করতে হবে, কোন বিল্ডিংয়ে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং করতে হবে, আর কোন বিল্ডিংয়ে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনিং করতে হবে, সেই বিষয় নিয়ে জ্ঞান চেয়েছিলাম। কারণ আমি চেয়েছিলাম যে একটা স্টুডেন্ট তার পড়াশোনা শেষ করার আগেই সে সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা নিয়ে বের হোক। তাহলে একটা সবচেয়ে মজার বিষয় কি, কোনো স্টুডেন্ট, মানে 2 4 5 জন 10 জন স্টুডেন্ট ছাড়া তেমন কেউ আগ্রহ দেখায়নি। তারা আসলে বুঝতে পারেনি আসলে তাদের প্রয়োজনীয়তাটা কি। তবে আমি শিওর, আমি আপনাদের বলতেছি, তারা আমাকে নক করবে। বিগত সময় যা ঘটে গেছে ঠিক তাদের ক্ষেত্রেও তাই হবে। তারা ইন্টার্নি শেষ করবে, 2 1 জন চাকরিতে জয়েন করবে, করার পর দেখবে যে কিচ্ছু পারতেছে না, কিচ্ছু পারতেছে না, ওই সময় বলবে আমাদের তো শিখায়নি। তো সেই দিন হয়তো বা ইউটিউবে খুঁজতে খুঁজতে আমার কোনো একটা ভিডিও তার সামনে চোখে পড়বে, আবার রিকোয়েস্ট করবে যে ভাই আমাকে কিছু একটা শিখান। তো সেই দিন সেই সময় আর থাকবে না। ঠিক একই জিনিস, আর যারা চাকরি পাবে না 2 বছর 3 বছর, তারা আবার প্রশ্ন করবে যে ভাই আপনার কাছে ট্রেনিং করলে কি চাকরি পাওয়া যাবে? ভাই, আমি চাকরি দেওয়ার জন্য কোনো ট্রেনিং করাই না, কারণ আমার নিজস্ব কোনো প্রতিষ্ঠান নেই। আমি ব্যক্তি উদ্যোগে আমি যে কাজগুলো পারি সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি আমি আমার ফ্রি টাইমটাতে। তো আপনারা হয়তো ভাবতে পারেন আমি ইউটিউব থেকে অনেক টাকা উপার্জন করি, তাও না। এই অল্প ভিউতে ইউটিউব থেকে কি পরিমাণ টাকা আসে, যারা ইউটিউবিং করেন তারা হয়তো বা বুঝেন। আমি শুধুমাত্র সেবার উদ্দেশ্যেই এটা করি। তো যাক, এখন তাহলে প্রশ্ন বিষয়গুলা, যে নাম্বার 1 যে প্রশ্নগুলো সবসময় করেন, যে কোনো ট্রেনিং সেন্টারে ট্রেনিং 3 মাসের একটা কোর্স বা 2 মাসের একটা কোর্স যদি আমরা কমপ্লিট করি, তাহলে কি আমরা সেন্ট্রাল ইলেকট্রনিক ডিজাইন শিখতে পারবো? হ্যাঁ, কিছুটা পারবেন আপনি, 30% 40%, ঠিক একই রকম ওই একাডেমিক যেভাবে পড়াশোনা করেছেন, কোর্স কমপ্লিট করবেন সব কিছুই মাথায় থাকবে, কিন্তু বাস্তবে করতে পারবেন না। আপনাকে করতে হবে কি টাইপের একটা অ্যাসাইনমেন্ট হিসেবে। ধরেন একটা 10 তলা বিল্ডিং নিলেন, এই 10 তলা বিল্ডিংটা
শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ডিজাইন করতে হয়। প্রথমে আমি স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনিং দিয়ে করব, তারপর ভিআরএফ এয়ার কন্ডিশনিং দিয়ে করব, তারপর ভিআরএফ এয়ার কন্ডিশনিংয়ের ভিতরে আবার কেসেট টাইপ আছে, ডাক্টের টাইপ, সিলিং টাইপ, প্রত্যেকটা দিয়ে করব A to Z। আবার সেই বিল্ডিংটাই আমি সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং, যেমন ওয়াটার কুল চিলা দিয়ে করবো, এয়ার কুল চিলা দেবো। আপনি যদি এইভাবে কোনো জায়গায় ট্রেনিং করতে পারেন তাহলে আপনি শিখতে পারবেন ডিজাইন। আর আপনি যদি ডিজাইনটা প্রজেক্টটা কমপ্লিটই করতে পারেন তাহলে তো আপনার ডিজাইন শিখা আপনি নিজেই তো জানবেন আপনি ডিজাইন শিখছেন কি শিখছেন না। তার মানে আপনাকে যদি নিয়ম মাফিক একটা ক্লাস করানি হয়, কুলিং লোড ক্যালকুলেশনে, মেশিন সিলেকশন, সাইকোমেট্রিক চার্ট জাস্ট করেই গেলেন, হয়তো বা আপনাকে ডাক্টিং শেখানোর জন্য একটা 5 টনের এক্সইউ দিয়ে 4টা ডিফিউজার দিয়ে একটা ডাক্টিং শিখাবে, আসলে কি আপনার শেখা হয়ে যাবে? আসলে না। আপনার এক একটা রুমে এক এক টাইপের মেশিন আসবে, কোনো জায়গায় 2 টন, কোনো জায়গায় 5 টন, কোনো জায়গায় 10 টন, এবং কি 40-50 টনের ক্যাপাসিটি এইচইউ আসতে পারে, আবার 2 টন 1 টনের এফসিউ আসতে পারে, কেসেট টাইপ আসতে পারে, ওয়াল টাইপ আসতে পারে। এই জন্য আপনাকে শিখতে হবে প্রজেক্ট ওয়াইজ। আপনি করতে পারেন, কোনো ট্রেনিং যদি করেন কোনো লস নেই, অবশ্যই আপনার জন্য ভালো হবে। আপনাকে করতে হবে কি, সেই সাথে সাথে আপনাকে প্র্যাকটিস করতে হবে, অ্যাসাইনমেন্ট করতে হবে। যেমন আপনি শুরু করছেন, প্রথমে একটা 3 তলা 2 তলা 3 তলা বিল্ডিংয়ের কাজ করলেন, পরবর্তীতে আপনি আরেকটু বড় করলেন, পরে একটা শপিং মলে করলেন, একটা হসপিটাল করলেন, তাহলে আপনি নিজে নিজে শিখে গেলেন। তো আপনারা বলতে চাচ্ছেন যে হয়তো বা এইভাবে কোথায় শিখবো, তো আমার জানার মতো কোথায় কোনোভাবে এরকম ট্রেনিং করে না। তো এর আগে আমি কয়েকজন স্টুডেন্টকে এইভাবে করানোর চেষ্টা করেছি, তো তারা এখনও চলমান আছে, অনেকেই আবার অল্প শুনেই অনেক অনেক দূর আগে গিয়েছে। তো আপনারা যদি আগ্রহী হন, শুধুমাত্র অতি আগ্রহী যারা, তারা আমার ডিসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে আমাকে SMS করবেন, অপ্রয়োজনে কেউ আমাকে SMS করবেন না। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, বিশেষ করে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা এবং মেকানিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্টরাও এই পেশায় আসে, তারাও করতে পারেন। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যারা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।